प्रिय शिक्षार्थीरा अस्सलाम वालेकुम वर्णमाला आदर्श उच्च माध्यमिक विद्यालय कर्तृक आयोजित अनलाइन क्लासे दशम श्रेणी शिक्षार्थी स्वागतम। आमी मोसामात राबिया बेगम। आशा करी आल्लाहर असीम कृपाय तुम्हारा सबा भलो आछो। आमिओ आल्लाहर रहमते भलो आछि। आज के तुम्हारे दे पाठदान करब ता हलो प्रथम अध्याय पंचम परिच्छेद खाद्य संरक्षण। ताहले मासे खाद्य संरक्षण प्रयोजनता कि माछ चाष करी खाद्य संरक्षण करते हैं किभाबे खाद्य संरक्षण करब। माछ चाष लाभजनक भावे करते हले माछ के प्राकृतिक खाद्य पाशापाशी सम्पूरक खाद्य प्रयोग करते हैं। आधुनिक पथे यदि माछ चाष करी ताले माछ चाषे क्षेत्र जे खाद्य व्यय कर है 60% टाका खर्च कर है माछे खाद्य जोने। सम्पूर्ण खाद्य तैरी करते आमादेर जे सकल उपादान लागे से सकल उपादान नामगुलो हलो धानेर कूड़ा गमेर भूसी खेसारी डाले कूड़ा विभिन्न प्रकार डाले चोकला गरु छागलेर नाड़ी भुड़ी सूटी माछेर गुड़ा अथवा फिश मिल एरपर कचिपाना खुदीपाना एगुलो सबगुलो आमरा मिश्रित करे माछेर खाद्य तैरी करे थाकि। एछाड़ा कल कारखाना कृत्रिम भावे जे खाद्य तैरी हय ए खाद्यगुलो आमरा माछे पुकुरे प्रयोग करे थाकि। माछेर सबचेये आमादेर लक्ष्य राखते हबे माछेर खाद्य संरक्षण एवं प्रक्रियाजातकरणेर समय खाद्य दान गुणगत मान भलो थे पुष्टि उपादानगल ठीक मत थे। जदि खाद्य गुणगत मान भलो ना जो नष्ट खाद्य है एगुलो जो पुकुरे प्रयोग करी तेल माछेर पोना कि सुस्थ सबल है ना विभिन्न प्रकार रोगाक्रांत तो मारा जाए। एरपर हमें सब समय लक्ष्य रखते हैं माछ खाद्य जो आप प्रक्रियाजात करब से खाद्यगुलि कोनो प्रकार पोका माकड़ बा रोग जमानो ना थाके गुणगत मान भलो थाके। माछेर खाद्य संरक्षणेर समय कतगुलो नियामक माछेर खाद्य क्षति करे एवं ओजन के कमिये देय जे रकम आछे खाद्येर आर्द्रता। खाद्येर आर्द्रता जदि 10% ओपरे चले जाए ताहले माछेर खाद्ये पोका माकड़ जन्माते पारबे। बाताशे आपेक्षिक आर्द्रता बाताशे आपेक्षिक आर्द्रता जदि 60% ओपरे चले जाए तखन देखा जाबे कि जे सकल माछे खाद्य आछे से सकल खाद्ये पोका माकड़ जन्माबे एवं माछे खाद्ये गुणगत मान नष्ट हये जाबे एवं एसब खाद्य जदि आमरा पुकुरे प्रयोग करी माछे विभिन्न प्रकार रोग बालाय हबे माछ मारा जाबे। तापमात्रा बेशी तापमात्रा खाद्यर पुष्टि उपादान नष्ट हो जाए। तापमात्रा जदि 26 থেকে 30 डिग्री सेलसियस तापमात्रा है ताले पोका माकड़ जमाबे खाद्य पोका माकड़ जमाले ये पोका माकड़गुलि खाद्यर मध्य मलमूत्र त्याग करे सेखान थेके छत्राक एवं ब्याक्टेरिया खाद्यके आक्रांत करबे जार फले खाद्य नष्ट हो जाबे कालो हो जाबे दला बाँधबे। सूर्यालोक সূর্যালোকে একটা অতি বেগুনি রশ্মি আছে যা খাদ্যে পুষ্টি উপাদান নষ্ট করে দেয়। এরপর অক্সিজেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আমরা যদি খাদ্য খোলা অবস্থায় বাইরে রেখে দেই বাতাসের অক্সিজেন খাদ্যে রেনসিডিটি সৃষ্টি করতে পারে যার ফলে পোকামাকড় খাদ্যে গুণগত মান নষ্ট করে দিবে এবং খাদ্য নষ্ট হয়ে যাবে যেগুলো পুকুরে দেওয়া অনুপযোগী হয়ে যাবে। एरपर तुम्हारे पढ़ा आमी शिक्षार्थीरा सठिक खाद्य संरक्षण पद्धति तार मध्य आसे हलो तुम्हारे शुकनो खाद्य और खाद्य उपादान। आगे तुम्हारे खाद्य संरक्षण सम्पर्के बलाना हयेछे एखाने आसे हलो शुकनो खाद्य और खाद्य उपादान। आमरा जखन माछेर खाद्य संरक्षण करब शुकनो खाद्य तखन आमादेर जे पात्रे राखबो से पात्रटा जेनो बाइरोदी हय যেমন চটের বস্তা অথবা পলি ব্যাগ এর ভিতর আমরা খাদ্যগুলো ভরাট করে মুখটা শক্ত করে বেঁধে শুকনো জায়গায় রেখে দিতে হবে।
যে ঘরে রাখতে হবে সে ঘরটা যেন শুকনো হয় এবং বায়ু চলাচল যেন করতে পারে। আর খাদ্যটা আমরা সরাসরি মেঝেতে রাখবো না, মেঝেতে রাখলে দেখা যাবে কি মেঝেটা ঘেমে বস্তা ঘেমে খাদ্য নষ্ট হয়ে যাবে, পোকামাকড় আক্রান্ত করবে। এই জন্য আমরা কী করি, তক্তা অথবা বাঁশ দিয়ে আমরা 12 থেকে 15 সেন্টি মেঝে থেকে 12 থেকে 15 সেন্টিমিটার উঁচু করে আমরা পাটাতন তৈরি করি। এই পাটাতনের ওপরে বস্তা অথবা তটের বস্তা অথবা বাইরে যে কোনো পাত্র হোক না কেন এখানে রেখে দেবো। রেখে দেওয়ার পর আমরা তার এই পাটাতনের নিচে আমরা ছাই ছাই আমরা ছিটে দেবো বস্তার গায়ে কাছাকাছি, আমরা গায়ে অথবা কাছাকাছি ছাই ছিটে দিলে পোকামাকড় আক্রান্ত করবে না। তবে শিক্ষার্থীরা তোমরা জানো কি না, যখনই আমরা এই খাদ্যগুলো আমরা সংরক্ষণ করব তখন যেন কোনো প্রকার ছত্রাকনাশক অথবা কীটনাশক প্রয়োগ করব না। কেন, তাহলে কী হবে, খাদ্যে কোনো ক্রমে যদি যায় এই খাদ্যগুলো যদি আমরা পুকুরে প্রয়োগ করি তাহলে দেখা যাবে কি মাছ মারা যাবে। খ নম্বর, আর্দ্র অথবা ভিজা খাদ্য উপাদান কীভাবে তোমরা সংরক্ষণ করবা। ভিজা খাদ্য উপাদান যেরকম আছে ছোটো ছোটো মাছ এগুলো আমরা টাটকে আমরা মাছে প্রয়োগ করে থাকি। কিছু কিছু রাক্ষসের মাছ আছে তারা অন্য মাছকে খায়া ফেলে দেয়, এই জন্য ভিজা ছোটো ছোটো মাছ যেগুলো আছে সঙ্গে সঙ্গে আমরা এগুলো পুকুরে প্রয়োগ করি অথবা যদি দেওয়া সম্ভব না হলে এগুলো আমরা ফ্রিজে রেখে দিই। এরপর চর্বি জাতীয় যেগুলো খাদ্য আছে যেরকম নাড়ি ভুড়ি ইত্যাদি এগুলি খাদ্য আমরা কী করব, ফিশমিল এগুলো আলগা রেখে দিলে কী হবে, নষ্ট হয়ে যাবে। বাতাসে আর্দ্রতা যদি বেশি থাকে তাহলে এগুলো দ্রুত গতিতে নষ্ট হয়ে দেবে, পোকামাকড় আক্রান্ত করবে, এই জন্য আমরা এগুলো ফ্রিজে রেখে দিই। আর যেগুলো ভিটামিন সমৃদ্ধ খাবার আছে সেগুলো খাদ্য আমরা ঠান্ডা জায়গায় অথবা ফ্রিজে করে রাখি। এখন তোমাদের পড়াবো হলো পশু পাখি খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা। খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা আমরা দেয় পশু পাখি খাদ্য দেই, এতক্ষণ আমি তোমাদের পড়ালাম মাছের খাদ্য, এখন পড়াবো তোমাদের পশু পাখির খাদ্য নিয়ে। খাদ্য পশু পাখি খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা কী, গবাদি পশু বাংলাদেশে আমাদের গবাদি পশু পালন করা হয়ে থাকে, আমাদের দেশের কৃষকরা গবাদি পশুকে সবসময় খড় খেয়ে থাকে। তাহলে খড় কী জিনিস, আমরা ধান ফসল যখন কাটি দানা জাতীয় ফসল যেগুলি আছে এগুলি ফসল কাটার পর দানাগুলো আলাদা করে সে যে পরিত্যক্ত খড় থাকে এই খড়গুলো আমরা পশুকে খেয়ে থাকি। এরপর শীতকালে দেখা যায় কি আমাদের ডালজাত ফসল উৎপাদন হয়ে থাকে, এই সকল ফসলও আমরা আলাদা করে পরিত্যক্ত যে ডালের গাছগুলো থাকে এগুলোকে আমরা পশু পাখি খেয়ে থাকি। বর্ষা মৌসুমে প্রচুর ঘাস উৎপাদন হয় এবং ফসলের যে পরিত্যক্ত অংশ থাকে এগুলো আমরা ভালো করে শুকিয়ে থাকি এবং পরবর্তীতে যখন শুষ্ক মৌসুম আসে তখন আমরা এগুলোকে গরুকে খাওয়াই। খাদ্য সংরক্ষণের বিভিন্ন ধাপ, আমরা এই যে গরুকে খাওয়ালাম খাদ্য, এরপর খাইয়ে খাদ্যগুলোকে আমরা কীভাবে আমরা সংরক্ষণ করবো বিভিন্ন ধাপে, কতগুলো ধাপ আছে। এক, হে তৈরি, সবুজ গাছ অবস্থা আমরা হে তৈরি করে থাকি। হে কী জিনিস, নতুন শব্দ তোমাদের কাছে মনে হচ্ছে, হে হলো শিম জাতীয় যেগুলো গাছ আছে যেমন খেসারি ধনচা মটর এগুলি আমরা জমিতে চাষ করি, এগুলি আমরা সবুজ অবস্থায় সংরক্ষণ করে থাকি। ফুল আসার মুহূর্তে আমরা এই গাছগুলো কী করি, গো খাদ্যর জন্য যে যে চাষ করি এটা আলাদা এবং আমরা ডাল ফসলের জন্য চাষ করি সেটা কিন্তু আলাদা হবে। ডাল ফসলের জন্য যে যে চাষ করি সেটা আমরা কী করি, পরিপক্ক যখন হবে তখনই আমরা এটা সংরক্ষণ করে থাকি। ডাল নেওয়ার পর বাকি যে পরিত্যক্ত অংশ থাকে সেই অংশটা আমরা গৃহপালিত পশুকে খাওয়াই। আর যেটা আমরা হে তৈরি করব সেটা হবে অন্য প্রকৃতির, এটা আমরা জমিতে বেশি করে আমরা ডাল বীজ ছিটে দিই, তারপর যখন এটা বড় হবে ফুল আসার মুহূর্তে সবুজ অবস্থায় আমরা এটা নিয়ে আসি, নিয়ে এসে এটা আমরা রোদেকে শুকাই। শুকানোর পরে এটার আর্দ্রতা কতটুকু রাখতে হবে, 15 থেকে 20% আর্দ্রতা রেখে এটাকে আমরা সংরক্ষণ করব। কীভাবে সংরক্ষণ করবা, এটা আমরা যেখানে সেখানে সংরক্ষণ করলে দেখা দেবে কি এটা নষ্ট হয়ে যাবে, ছত্রাক ধরবে, পশু খাদ্য খাওয়া অনুপযোগী হয়ে যাবে, এটাকে আমরা সবসময় রাখবো
ভালো পাকা জায়গা শুকনো জায়গায় যেখানে বায়ু চলাচলের জায়গা আছে এবং যে জায়গাটা রাখবো সেখানে যেন শুকনো হয় অথবা আমরা যে কোনো পাটাতন কাঠ অথবা বাঁশ দিয়ে সুন্দর করে আমরা পাটাতন তৈরি করে নিই সেই জায়গায় আমরা সুন্দর করে স্তূপ আকারে রেখে দিই। এরপর আর দুই নম্বর আছে হলো তোমাদের সাইলেজ, পশুর সবচেয়ে ভালো খাদ্য সাইলেজ কি? সবুজ অবস্থায় ফুল আসার আগে গাছ কেটে সংরক্ষণ করাকে আমরা সাইলেজ বলে থাকি। সাইলেজ তৈরি করে আমরা রেখে দিলে আমরা খরা মৌসুমে গরুকে আমরা এটা খাওয়া থাকি। সাইলেজ কীভাবে তৈরি করতে হবে? সাইলেজ তৈরি করার জন্য আমরা কোন কোন উদ্ভিদ ব্যবহার করি প্রথমে তোমরা এটা জেনে নাও। ভুট্টা, আলফা আলফা, নেপিয়ার, গিনি, অনেক সময় গ্রাম এলাকায় আমরা ধানের খড়ও ব্যবহার করে থাকি। সাইলেজ তৈরি করার সময় ভুট্টা গাছ যখন বড় হবে এবং ফুল আসবে তখনই আমরা এটা গোড়া থেকে গাছের কাণ্ড থেকে আমরা কেটে নিয়ে আসি, করে কেটে সুন্দর করে ছোটো ছোটো করে আঁটি বাঁধি। আঁটি বাঁধে কোথায় আপনার রাখবো? আমরা যে ঘরে রাখবো সেই ঘরটা যেন বাইরদি হয়, পাকা ঘর হলে সবচেয়ে ভালো হয়। এই ঘরটা সুন্দর করে পরিষ্কার করে জানলা দরজা বন্ধ করে দিতে হবে। ঘরের মেঝেতে আমরা কী করবো? পলিথিন ব্যাগ বিছিয়ে নেব, বড়ো পলিথিন দিয়ে সুন্দর করে বিছিয়ে নেব। নিয়ে আমরা এই মনে করো ভুট্টা গাছ থেকে আমরা আলফা আলফা সাইলেজ তৈরি করতেছি, তখন আঁটিগুলো আমরা একটার উপরে একটা রাখে স্তূপ আকারে রেখে দেবো, কোথাও কোথাও ফাঁকা রাখবো না। রাখার পর এরপর আমরা কী করব? ধুলা গুড় ওপরে ছিটে দিয়ে মুখটা সুন্দর করে বেঁধে দেবো যেন কোনো রকম বায়ু ভিতর ঢুকতে না পারে এবং বায়ু ভিতর থেকে বের হতে না পারে। আর যে পা যে জায়গায় আমরা রাখো এটাকে আমরা সাইলোপিন বলে থাকি। এরপর আসে হলো তোমাদের খড় কীভাবে তৈরি করবা। জমি থেকে যখন ঘর ধান কেটে আনা হয় তখন আমরা কী করি? ধান দানাদার অংশটা আলাদা করে খড় আমরা শুকাই, আর একটি গরুকে দৈনিক 3-4 কেজি আমরা খড় খাওয়া থাকি। এই খড়টা আমরা শুকানোর পর তারপর আমরা কী করি? আঁটি বেঁধে বেঁধে সুন্দর করে শুকনো জায়গায় সংরক্ষণ করে থাকি। আমাদের দেশের কৃষকরা তাদের গৃহপালিত পশুকে বেশিরভাগ খড়ই খাওয়া থাকে, কিন্তু অন্য অন্য ঘাস খুব কমই খাওয়া থাকে। যেহেতু আমাদের বাংলাদেশের ধান বেশি চাষাবাদ হয় তাদের গরুর প্রধান খাদ্য হলো খড়। এরপর তোমাদের পরাব হলো ডালজাত ফসল কীভাবে সংরক্ষণ করবা। যখন শীতকালে সবচেয়ে বেশি ডাল ফসল উৎপাদন হয়ে থাকে, এই ডাল ফসল উৎপাদনের পর ডাল থেকে আমরা জমি থেকে আমরা ডাল গাছগুলো সংরক্ষণ করে নিয়ে আসি। নিয়ে এসে তারপর আমরা রোদে শুকিয়ে ডালগুলো আলাদা করে দেই এবং গাছগুলো আলাদা করে রোদে শুকায় নেই। যখন ভালোভাবে শুকাবে তখনই আমরা এগুলো কী করি? যে কোনো পলিথিন অথবা শুকনো জায়গায় আমরা এগুলো সংরক্ষণ করে থাকি। এরপর আছে হলো তোমাদের ভিত চর্বি জাতীয় যেগুলো গো খাদ্য আছে যেরকম মেষ, ক্রাম্বল ফিড, এগুলো কলকারখানা উৎপাদন করা হয়, এগুলো আমরা সুন্দর করে সংরক্ষণ করে আমরা গরুকে খেয়ে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালোভাবে জানতে পারছো খাদ্য কীভাবে সংরক্ষণ করতে হয়, তোমরা মাছের খাদ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা, সঠিক খাদ্য সংরক্ষণের পদ্ধতির মধ্যে আছে তোমাদের শুকনা খাদ্য উপাদান, আদ্য খাদ্য, ভিজা খাদ্য উপাদান, পশু পাখির খাদ্য, বিশেষ করে তোমরা হে এবং সাইলেজ এই যে কীভাবে তৈরি করবা, সাইলেজ হবে কুচলা গুড় কেন দেওয়া হয়, এই জিনিসগুলো সুন্দর করে তোমরা পড়বে। আগামী ক্লাসে তোমাদের বাড়ি কাজ থাকবে হোমওয়ার্ক, পঞ্চম পরিচ্ছেদ খাদ্য সংরক্ষণ, তোমরা সবাই ভালো করে পড়বা। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।